নমস্কার। ন্যাচারালবেদা হেলথ ওয়ার্ল্ডে আজকে আমাদের সাথে রয়েছেন মিস্টার খায়রুল ইসলাম। সালাম আলাইকুম। আপনার সঙ্গে একটু কথা বলবো। আপনি একটু বলুন কি সমস্যার জন্য ন্যাচারালবেদায় আপনাকে আসতে হলো? আমি সর্বপ্রথমে খবরের কাগজে অ্যাড দেখতে পাই, সেই দেখতে পেয়ে আমি ন্যাচারালবেদার সঙ্গে কন্ট্যাক্ট করি। আমি শ্বাসকষ্টে ভুগছি দীর্ঘ 25 থেকে 26 বছর। আচ্ছা। তাতে বহু অ্যালোপ্যাথিক ডাক্তার দেখি হয়রান হয়ে গিয়ে লাস্টে বললাম যেতে হবে না। মানে কি রকম সমস্যা আপনাকে? খুব কষ্ট, আমাকে বক্তব্য দিতে গেলে কাশি আসে, পড়াশোনা করতে গেলে আমি প্রাইভেট পড়াই, সেই পড়ানোগুলোর সময় খুব কষ্ট হয়, দীর্ঘ কষ্ট। কিছুতেই কাশি বন্ধ করতে পারি না। লাস্টে অবশেষে বর্তমান কাগজে আপনি ডক্টর তো দেখিয়েছিলেন, ইনহেলার নিতে হতো কি? ইনহেলার নিতে হতো সকাল 8টায় এবং সন্ধ্যা 8টায় ইনহেলার নেওয়া হতো প্রতিদিন। সকাল 8টায় দুটো করে, 15 মিনিট পরে আবার নাম্বার 1 8টায়, 8:15 আবার নাম্বার 2, 2 নাম্বারটা নিতে হতো। তো এইভাবেই চলছিল আপনার 25 বছরের সমস্যাটা? না, ইনহেলারটা নেওয়া হচ্ছে প্রায় 7 বছর। 7 বছর ধরে আপনি ইনহেলার নিচ্ছেন। আর এখানে ন্যাচারালবেদায় যে এলেন, আপনি 40 দিনের মেডিসিন নিলেন, তো কেমন অভিজ্ঞতা? ডক্টর স্যারকে দেখে আল্লাহ পাকের অশেষ রহমত, আমি 50 থেকে 60% সুস্থ আছি। আল্লাহ শুকর করে বলি, কৃতজ্ঞতা জানাই যে আমি অনেক সুফল হয়েছি। আবার এই দ্বিতীয়বারে এসেছি।